বাবার ঋণ আমরা কোনোদিন শেষ করতে পারবো না। বাবা হয়তো কোনোদিন বুক ফুলিয়ে মন খুলে আয় বুকে আয় বলতে পারে না। বাবা হয়তো জড়িয়ে ধরে চুমু দিতে পারে না মায়ের মতো। সন্তানরা বাবাকে বলতে পারে না বাবা তোমাকে ভালোবাসি। বাবা সন্তানকে বলতে পারে না আমি তোকে বড় ভালোবাসি। কিন্তু দূর থেকে আড়ালে বাবা তাকিয়ে তাকিয়ে তার সন্তানকে দেখে। গভীর রাতে সন্তান ঘুমিয়ে গেলে রাতের ৩টা বাজে এসে সন্তানকে মশা কামড় দিচ্ছে কিনা যে চেক করে যায়, তার নাম বাবা। ঠিক কিনা বলেন?